কাজ আরাম আছে। কুয়েতি বেতন কেমন দেয়? 120 দিনার। 120 দিনার। ইয়া খাওয়ান দাওয়ান কারুফে দিন ধরে আইছেন? 2 বছর। 2 বছর হয়ে গেছে। তো দেখেন এই যে যদি মনে করেন কুয়েত এই ছাগলের খামে আসতে চান, কুয়েত ঠিক এরকম করে ছাগলের কাজ কাম করে দেখেন এইরকম করি। বাচ্চাটা মনে 2 দিন হয়েছে আইসে। এই দেখেন গম দিচ্ছে, গম খাইতেছে, ঠিক আছে? গম গম খাওয়াই ছাগলটা। আসসালামু আলাইকুম গাইস, আজ চলে আসলাম এই কুয়েত আলফা এই বিল বলে, এটা ছাগলের একটা খামার, ছাগলের জাগর। এই যে এটা কুয়েত জাগর বলে, ছাগলের খামার, বাংলাদেশে বলে ছাগলের খামার। ঠিক এই সিস্টেমে কুয়েত ছাগল টাগল লালন পালন করে। এটা কুয়েত আলফা, এটা হচ্ছে বিল বলে। আমার কুয়েতে যারা থাকে এরা বিল বলে, তো যারা বাংলাদেশে এটা তো খামার বলে। যেখানে ছাগল আছে সম্পর্কে আছে 20-50টা ছাগল আছে। তারপর হিনো আছে এই 20-30টা, অনেকগুলো ছাগলই আছে। এরকমভাবে কুয়েত মানে ছাগল টাগল লালন পালন করে আর কি। ছাগলের কাজ খুব একটা বেশি পরিশ্রম না। যদি কুয়েতে আসতে চান ছাগলের কাজে আসতে পারবেন, সমস্যা নাই। মনে করেন আমি আসলাম একটু দেখি, অনেকদিন পরে আইসি। আমার সাদিক, আমার দোস্ত, আমার বন্ধু মানুষ, আমার সাদিক লাগে কাজ করতেছে। এই অনেকদিন ধরে কাজ করে, ঠিক আছে? দেখেন এই যে ছাগল, দেখেন ও দুধ খাওয়াইতেছে, ঠিক আছে? দুধ খাওয়াইতেছে। এই ধরে লাগছে ভাই। কতদিন যাবত কাজ কাম করেন এই ছাগলের? 2 বছর। ছাগলের কাজ কিরকম? ভালোই কাজ ভালোই, সমস্যা খালি গরম, আর কোনো সমস্যা নাই। গরম না, এমনি কাজ আরাম আছে। কুয়েতি বেতন কেমন দেয়? 120 দিনার। 120 দিনার। ইয়া খাওয়ান দাওয়ান কারুফে? কুয়েতের রূপে 120 দিনার বেতন। কুয়েতের রূপে খাওয়ান দাওয়ান আইসে। কতদিন ধরে আইসেন? 2 বছর। 2 বছর হয়ে গেছে। তো দেখেন এই যে যদি মনে করেন কুয়েত এই ছাগলের খামে আসতে চান, কুয়েত ঠিক এরকম করে ছাগলের কাজ কাম করে দেখেন এইরকম করে। এই যে দেখেন বিল, এই সাইড অনেক এই মরুভূমি, ওই জায়গায় আরও আছে। এইদিকে মরুভূমি অনেক দূরে, ঘরবাড়ি, ঠিক মরুভূমির মাঝখানে এভাবেই মানে ছাগল লালন পালন করে। এই বাচ্চাটা মানে 2 দিন হয়েছে আইসে। এই যে মানে বাচ্চা হয়, নতুন বাচ্চাগুলা এই যে এইভাবে রাখে, সেবকের ভিতরে রাখে, যাতে করে অন্য বাচ্চার সাথে না মিশে, ঠিক আছে? অন্য বাচ্চার সাথে যাতে না মিশে এরকমভাবেই রাখে। এই যে বাচ্চা রয়েছে, কয়দিন হয়েছে আইসে বাচ্চা? 10 দিন হয়েছে। হ্যাঁ, বাচ্চাগুলো অনেক সুন্দর, সব সাদা সাদা বাচ্চা। এই ছাগলের জাতের নাম কি? জাতের কোন নাম আছে? মাছরি। এই মাছরি জাত, ছাগলের জাত হচ্ছে মাছরি। অনেক ছাগলটা এইভাবে দৌড়ে রাখতে হয়, তো দুধ মানে খাইতে পারে। এই ছাগল নাহলে দুধ দেয় না, দৌড়াদৌড়ি করে, ঠিক আছে? মানে এই ছাগলের বাচ্চা না, এটি বাচ্চাগুলো হচ্ছে অন্য ছাগলের। হয়তো ছাগলগুলোর মা মারা গেছে, ঠিক আছে? ও হয়তো বিক্রি করে দিচ্ছে না, মারা গেছে সমস্যার কারণে। বাচ্চাগুলোকে অন্য ছাগলের দুধ খাওয়াইতে হয়। দেখেন ছাগলের খামার। হ্যাঁ, এই যে পানি দিয়ে এই জায়গায় দেখেন পানি দিতেছে। হ্যাঁ, পানি, এই যে পানি খায়।
এইভাবে ড্রাম বইটা পানি দেয়। এই ছাগলে অনেক পানি খায়, পানি লাগে অনেক, দেখেন পানি, অনেক পানি লাগে। এবার পানি খায়, তারপরে এই যে খানা দেয় টায়ারে, টায়ারে খানা দেয়। এই ছাগলটা খাবার দিছে গম, এই দেখেন গম দিচ্ছে, গম খাইতেছে, ঠিক আছে? এই গম, গম খাওয়াই ছাগলটা। গম। প্রত্যেকটা টায়ারে গম দিচ্ছে, গম প্রত্যেকটা টায়ারে গম দিচ্ছে।